আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটিও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। তো আজ আমি আমার ফ্রিজ কিভাবে অর্গানাইজ করেছি এবং কিভাবে ক্লিন করে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার একটা ডিপ ফ্রিজ, একটা নর্মাল ফ্রিজ। তো আমার ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজ দুটিও ফ্রিজে ওয়ালটনের। তো ডিপ ফ্রিজ 380 লিটার, তারপরে নর্মাল ফ্রিজও 380 লিটার ফ্রিজ আর কি। তো আমি আমার ফ্রিজগুলিকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে পরিপাটি রাখি এবং কিভাবে অর্গানাইজ করেছি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। তো আসলে এক একজনের রুচি পছন্দ এক এক রকম হয়, এক একজনের গুছানো আইডিয়াও এক এক রকম হয়। তো আমার কাছে যেভাবে ভালো লেগেছে তো সেভাবে আমি ডেকোরেট করেছি আর কি। তো আমার কাছে রিয়েল প্ল্যান্ট খুবই পছন্দ, তো সেই জায়গা থেকে আর কি আমি এখানেও রিয়েল প্ল্যান্ট রেখেছি। তো আমার বাসায় প্রত্যেকটা কর্নারে রিয়েল প্ল্যান্ট আপনারা দেখতে পারবেন, বা এর আগেও যে ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলোতেও আপনারা দেখতে পেয়েছেন। আর রিয়েল প্ল্যান্টের মধ্যে মানি প্ল্যান্ট গাছ আমার খুবই পছন্দ। তো মানি প্ল্যান্ট গাছটা যেহেতু পানিতেও গ্রো করে, মাটিতেও গ্রো করে, সেই জন্য আমি সব জায়গায় এই গাছটাই রেখেছি আমার পছন্দের তালিকায়। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এই লতাটা আমি কেটে লাগিয়েছিলাম, তো অনেক বড় হয়েছে। আমার এই গাছগুলোর বয়স 1.5 বছর। তো এখানে প্রত্যেকটা গাছই আমার খুবই যত্নের, খুবই পছন্দের গাছ। আমি সন্তানের মতো করে এই গাছগুলোকে যত্ন করে থাকি। আমি যেভাবে আর কি করি একদম নর্মালভাবে, তো অনেকে অনেকভাবে করে থাকেন আপনারা। তো আমি যেভাবেই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজ। তো এই তো আমার নর্মাল ফ্রিজটা। তো আমার এই নর্মাল ফ্রিজটা আসলে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 2.5 ফিট। তো এখানে এই যে ওয়ালটনের 2টা ফ্রিজ দেখতে পাচ্ছেন। তো এখানে আমি মানি প্ল্যান্ট গাছ দিয়ে রেখেছি। তো এই মানি প্ল্যান্ট গাছগুলো আমার সব সময় থাকে, যে এটা দেখার সুবিধার জন্য দিয়েছি সেটা নয়, সব সময় থাকে। তো এখান থেকে আমার নর্মাল ফ্রিজের উপর থেকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি সসের বোতলে এই যে মানি প্ল্যান্ট গাছটা রেখেছি, আর তার মাঝখানে যে সবুজ ওয়াটার পটটা, এটা আমার মা বাবা যখন হজ করতে গিয়েছিল তখন ওদের জন্য, আমার বাচ্চাদের জন্য পানি নিয়ে এসেছিল আর কি। তো এটাই আমি এখানে রাখি। আর মূলত এর পাশে যে ওয়াটার পটটা দেখতে পাচ্ছেন, এখানে লম্বা একটা গাছ লাগিয়েছিলাম, তো এটা আমার বাচ্চাদের ওয়াটার পট ছিল। আর পাশে যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা যখন আমি ফ্রিজ কিনেছিলাম তখন এটার সাথে নিয়েছিলাম, কিন্তু এটা আসলে আমার মায়া হয়ে গেছে, সেই জন্য এটাও রেখে দিলাম আর কি এখানে। আর এখানে মানি প্ল্যান্ট গাছটা আমি লতা থেকে কাটিং করে এখানে লাগিয়েছি। পোকা খেয়ে দিয়েছিল পাতাগুলো, সেই জন্য কাটিং করে লাগিয়েছিলাম আর কি। আর তার পাশেও একটা সসের বোতলে আমি মানি প্ল্যান্ট গাছ রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজের উপরে অংশে আমি কিছুই বিছাইনি আর কি, এইভাবে খালি আছে। আমি 1-2 দিন পর পর এটা পরিষ্কার করে দিই আর কি, ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখি। তো সেই জন্য আর এটার উপরে আমি কিছু বিছাইনি। তো এই তো গেল ফ্রিজের উপরের পার্ট। এখন আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার ফ্রিজে কিভাবে খাবারগুলো সংরক্ষণ করি। তো আমি নর্মাল ফ্রিজে শুধু মাছ আর মশলা আইটেম এই ধরনের খাবারগুলো রাখি। সব বক্সে যে খাবারগুলো আছে সেগুলো এখানে রাখি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরের যে বক্সটা, এটা আমার বাচ্চাদের চিকেন মানে নুডলস রান্না করার জন্য চিকেন সেদ্ধ করে আর কি এখানে বক্স করে রেখেছি। আর তার পাশে নিচের বক্সটা মানে শিং মাগুর মাছগুলো রেখেছি। আর এই প্রত্যেকটা বক্সে আসলে মাছ রেখেছি। আর এখানে যে পটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আমি মানে মশলা, অতিরিক্ত বেশি মশলা আর কি, যেগুলো সময় নিয়ে রান্না করতে হবে, সেই মশলাগুলো আমি এখানে বেটে রেখেছি আর কি। আর তার নিচের যে অংশটা সেখানেও আমি বক্স রেখেছি। তো এখানে আমি বক্সে আর কি গরুর তেল সংরক্ষণ করে রেখেছি। তো আমি এইভাবেই রাখি।
আর তার নিচের যে পটটা, এই পটে আসলে আমি দই, তো দই তো আসলে প্রত্যেক গৃহিণীদের কাজে লাগে, অনেক রান্নার আইটেমে প্রয়োজন হয়, তো সেই জন্য আমি এখানে দই রেখেছি। আর এখানে ওয়াটার আর কি ইয়ে করে, এগুলো আর কি প্রয়োজন হয় অনেক সময়, বাচ্চা কাচ্চা যাদের বাসায় আছে পড়ে গেলে ব্যথা পাই, সেই জন্য এটা এখানে রেখেছি। আর এখানে যে দুটি বক্স দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যেও আমি মাছ রেখেছি আর কি। আমার যে এক এক ধরনের মাছ আলাদা আলাদাভাবে বক্সে আমি রেখেছি, যাতে আমার খোঁজাখুঁজি করতে না হয়, কাজের সুবিধার জন্য আর কি। তো সবাই হয়তো বা এইভাবেই সংরক্ষণ করেন, তো আমিও এইভাবে সংরক্ষণ করি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমি সংরক্ষণ করি। তো এই যে এই পটটায় আমি এখানে কার্পু মাছ রেখেছিলাম, আর এখানে পাবদা মাছ রেখেছি আলাদাভাবে আর কি। তো এই বক্সটা আমি এই মাছগুলো রেখেছি, মানে বিভিন্ন পটে বিভিন্ন ধরনের মাছ। আর এখানে রেখেছি গুঁড়া মাছ আর কি, ট্যাংরা মাছ, তারপর কই মাছ, এগুলো আমি আলাদা আলাদাভাবে পলিথিন করে রেখেছি যেন খোঁজাখুঁজি না করতে হয়। তো এখানে আমি এই দুইটা পটে এই মাছগুলো রেখেছি। আর পাশের যে এই যে এখানে দুটো পট দেখতে পাচ্ছেন বক্স আর কি, তো এই বক্সগুলোতে আমি শিং মাছ রেখেছি আর মাগুর মাছ রেখেছি। তো উপরের যে বক্সটা আছে, এই বক্সটাতে আমি আসলে শিং মাছ রেখেছি। তো এখানে শিং মাছ আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আর নিচের পটটা বক্সে আমি মাগুর মাছ রেখেছি। তো আমি শিং মাগুর মাছ কীভাবে পরিষ্কার করতে হয় আপনাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এখানে আমি এই আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোই আমি এখানে রেখেছি। তো এখানে আসলে বক্সে করা যে খাবারগুলো থাকে এই নর্মাল ফ্রিজে আমি সেগুলোই রাখি। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে পানির বোতল, তো এই বোতলগুলো আসলে আমার মা পাঠিয়েছিল। এখানে কি বলে এটা, তালের রস আর কি, এটা আমার মা 2 বোতল পাঠিয়েছিল, তো সেটা আমার খাওয়া হয়নি। আর এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই দুটি বক্সে কলার রস আর কি, কলা মা পাঠিয়েছিল, কলার রস করে পাঠিয়েছিল। মানে আমরা তো অনেক সময় দেখা যায় যে কাজের অলসতার জন্য বিভিন্ন ধরনের পিঠা খাই না, তো মা একদম রস করে বাড়ি থেকে পাঠিয়েছিল এই তালের আর কলার রস এইগুলো। আর তার পাশে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই পিছনের বক্সটাতেও আমি মাছ রেখেছি আর কি। আসলে এই ফ্রিজটাতে আমি বেশিরভাগ মাছেই রেখেছি, মাছ আর মশলা জাতীয় খাবার, আর ডিপ ফ্রিজে মাংস আর অন্যান্য খাবারগুলো রেখেছি। তো এই তো গেল আমার ডিপের অংশটা, উপরের অংশটা। আর নিচের অংশটায় আসলে আমি বেশি কিছু রাখি না, যেগুলো একদমই প্রয়োজন সেই জিনিসগুলো। তো উপর থেকে ডিমগুলো আমার শেষ, অল্প কিছু আছে, উপরে ডিম রেখেছি। আর নিচের যে পাটটা আছে এখানে আমি এই যে ঘি রেখেছি, তারপরে যে এখানে নুডলসের যে কাপ, এখানে আমি খেজুর রেখেছি। তো প্রতিদিন সকালবেলা খেজুর খেতে হয়, তো সেই জন্য এখানে খেজুর রেখেছি। আর এখানে ঘিয়ের পট রেখেছি আমি, আর এখানে রেখেছি ভ্যানিলা এসেন্স, তারপরে এখানে মধু রেখেছি, একদম খাঁটি মধু আমার শাশুড়ি বাড়ি থেকে পাঠিয়েছিল। আর এখানে ইস্ট রেখেছি, মানে আমার একদম প্রয়োজনীয় যে জিনিসগুলো এখানে রেখেছি। আর তার পাশে আছে এখানে বাচ্চাদের মাঝে মাঝে জ্বর আসে, তারপর দেখা যায় বাথরুম অনেক কষা হয়ে যায়, তো সেই জন্য এখানে সাপোজিটরগুলো রেখেছি। আর তার নিচের পাটটায় আমি এখানে রেখেছি ট্যাঙ্ক রেখেছি, ট্যাঙ্ক, এটা আসলে মাঝে মধ্যে টিচাররা আসে ওদেরকে শরবত করে দিতে হয়। তার পাশেরটায় রেখেছি খেজুর গুড়। আর এখানে দুটি কন্টেনারে রেখেছি সুজি, আর তার পাশের বোতলটায় রেখেছি মধু। তো আসলে দুইটি বোতলে আর কি মধু রেখেছি। আর এখানে একদম নিচের পাটটায় রেখেছি আমি প্রাণ সস, খাঁটি কাসুন্দি, তারপরে এখানে রেখেছি কেওড়া জল, তারপর কেওড়া জলের পাশেই রেখেছি রেডিমিক্স মুরগির মাংসের মশলা, আর এখানে রেডিমিক্স বিরিয়ানি মশলা আছে। তো এটা আসলে এই মশলার প্যাকেটগুলো আমি রান্না করার পর যদি থাকে তাহলে আমি এইভাবে ফ্রিজে রেখে দিই আর কি, অবশিষ্ট যেটা থাকে। আর এখানে ভাজা সুজি আর কি প্যাকেটটা, তো এটা অনেক দিন হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। আমার কাছে মনে হয় ফ্রিজে রাখলে ভালো থাকে, নষ্ট না হওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো এই তো আমার গেল এই ফ্রিজের এই পার্টের অংশটা, তো আমি এভাবেই নিয়েছি। আর এখানে ফ্রিজের ভিতরে এই যে এই তাকগুলোতে আমি আসলে ভ্যাকসিন এইভাবে বিছিয়ে নিয়েছি যেন
নষ্ট না হয়। তো এটা এই উপরের পার্টটায় আমি মিষ্টি রেখেছি, আমার বাচ্চারা মিষ্টি খেতে খুবই পছন্দ করে। আসলে নর্মাল এই পার্টটায় আমি একদম ফাঁকাই রাখি, প্রয়োজনে বিশেষ কিছু না থাকলে একদম ফাঁকা থাকে। তো এই তরকারি আমি বক্সে রাখি। আর এটা হচ্ছে খেজুর গুড়, তো আমার মা পাঠিয়েছিল খেজুর গুড়টা, তো এই 2 বক্সে আমি রেখেছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ সংরক্ষণ আমি এভাবেই করি। তো এই একটা বক্সের টিস্যু পেপার দিয়ে আমি এটা এভাবেই রেখেছি। আর তার নিচের তাকটায় আমি 1 বোতল ঠান্ডা পানি আর মিষ্টি, 1 আইটেম মিষ্টি রেখেছি। আর এই সবার নিচের পাটটায় আমি কমলা, তারপর লেবু, এই নিচের অংশটাই রেখেছি। আর এই যে ড্রয়ারে আমি বিভিন্ন ধরনের সবজি রেখেছি, এখানে আমার যেগুলো প্রয়োজন সেই সবজিগুলো। তো এই হচ্ছে আমার ফ্রিজের, আমি যেভাবে ফ্রিজে খাবার সংরক্ষণ করি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এক একজন এক একভাবে আসলে সংরক্ষণ করে, তো আমি এভাবেই সংরক্ষণ করি। আমার ফ্রিজের জিনিসগুলো এভাবেই গুছিয়ে রাখি একদম সিম্পলভাবে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার আইডিয়াগুলো। আর এখানে আমার ডিপ ফ্রিজটা, তো ডিপ ফ্রিজটা আজ আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো না, কারণ সবটা 2 ফ্রিজ দেখাতে গেলে অবশ্যই অনেক সময় প্রয়োজন। তো সেটা আপনাদের কাছে হয়তো এক ভিডিওতে ভালো লাগবে না, অনেক লম্বা হয়ে যাবে, বোরিং ফিল করবেন। তো সেই জন্য আমি এটা শুধু এভাবে দেখিয়ে দিচ্ছি, আর বিস্তারিত আপনাদের সাথে অন্য একদিন ব্লগ আকারে নিয়ে আসবো আমি ডিপ ফ্রিজ কীভাবে অর্গানাইজ করি আর কি। তো এই তো আমার নর্মাল ফ্রিজের সাথেই আমি ডিপ ফ্রিজটা রেখেছি ডাইনিংয়ে আর কি। তো ডিপ ফ্রিজের উপরে আমি এই যে প্রয়োজনীয় কিছু খাবার বাচ্চাদের চোখের সামনে রাখি আর কি, এখানে বিস্কিটের আইটেমগুলো রাখি। তো এখানে এই যে হলুদ কালার ফ্রিজ, তো আমার বাচ্চাদের ওয়াটার পট ছিল, এই যে ওয়াটার পটটায় আমি গাছ রেখেছি ফ্রিজের সাথে কালার ম্যাচিং করে আর কি। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমি ফ্রিজের জন্যই কিনেছিলাম ম্যাচ করে আর কি। তো এখানে কালো এবং হলুদ 2 কালার ম্যাচিং করে আমি আসলে এই কাপড়টা নিয়েছিলাম। তো আসলে এটা আমি আজ প্রথম এখানে দিয়েছি, তো আমার কাছে বেশ ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। তো এখানে আসলে অনেকে অনেক ধরনের ম্যাট বিছিয়ে থাকেন, তো আমিও বিছিয়ে থাকি। তো আজ আমি এটাই বিছালাম। তো এই কাপড়টা আমি আসলে বিছানার চাদর কিনে যে ওইখান থেকে নিয়েছিলাম। তো এটা আমি ফ্রিজের জন্য নিয়েছিলাম। তো কেমন লাগলো আমাকে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।